কোল্ড ড্রেস চাচ্ছেন, সো কোল্ড চাইলে কোল্ড চাপ দেন, ঠান্ডা পানি দিবে। আচ্ছা, বেশি ঠান্ডা চাইলে কোল্ড ড্রেসে ক্লিক করেন, অনেক বেশি ঠান্ডা দিবে। বাজারের সবচেয়ে বড় ফ্রিজ, ডাবল ডোরের মধ্যে এর চেয়ে বড় সাধারণত হয় না। আচ্ছা, এটা সবচেয়ে বড়। এটা ঠিক। আসসালামু আলাইকুম শাখাত ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো আমাদের জন্য কি রেখেছেন? আপনাদের জন্য তো যেহেতু আসন্ন কুরবানির সামনে আছে, আমরা চাচ্ছি যে একটা বড় ধরনের একটা ডিসকাউন্ট ধামাকা নিয়ে আসার জন্য। হ্যাঁ অবশ্যই, কুরবানি ঈদ আসলে তো একটা ডিসকাউন্ট ধামাকা থাকতেই হবে। এবং অন্যদের আলাদা। জি, কাস্টমাররা যেন সারা বাংলাদেশ থেকে সবচেয়ে কম রেটে আমাদের কাছে পায়। আচ্ছা, আজকে আমি ভিডিওতে সেটাই ইনশিওর করব। তো আমরা একটু আপনাদের ঠিকানাটা জেনে তারপর শুরু করি। হ্যাঁ, ঠিকানা হচ্ছে যে এটা শ্যামলী রিং রোড বলে জায়গাটাকে। এটার পাশে আদাবর থানা আছে। আচ্ছা, রাস্তা ঠিক মানে বিপরীতে। জি, এবং কয়েকটা ব্যাংকও আছে, ব্যাংক এশিয়া প্রাইম ব্যাংক, ঠিক তার অপোজিটে মেইন রোডে। আচ্ছা, যারা সরাসরি আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা, এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদের জন্য সুবিধা রয়েছে। তো আমরা আগে দেখি, তারপর অনলাইনের ব্যাপারটা বলি। তবে কোথা থেকে শুরু করব? আমরা শুরু করব স্যামসাং এর সবচেয়ে জনপ্রিয় একটা মডেল RB21 দিয়ে। জি, এটা সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট, মোস্ট পপুলার প্রোডাক্ট। দেখতে তো অনেকটা কিউট, অনেক কিউট, এবং এটা অনেকগুলো কালার আছে। জি, সিলভার, গোল্ডেন, রেড, পার্পল, অনেকগুলো কালার। আমাদের আজকে ব্লগটা হবে মূলত সিলভার কালার এবং গোল্ডেন কালার নিয়ে। আচ্ছা, এটা মার্কেটে আপনি যেখানে কিনতে যাবেন আপনার কাছে দাম রাখবে 40,900 বা কোথাও 38,900 টাকা, কিন্তু আমাদের কাছে পাবেন আপনি 20% ফ্ল্যাট ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র 32,900 টাকা। জি, এটা কিন্তু আপনার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। জি, এই প্রাইস বা তার আশেপাশে কখনোই কোথাও পাওয়া যাবে না, এটা আমি গ্যারান্টিতে বলতে পারি। তো ফিচারটা সম্বন্ধে একটু জানি। হ্যাঁ শিওর, এটা সম্পূর্ণ ইনভার্টার ফ্রিজ। জি, এবং এটা ডিজিটাল কন্ট্রোলিং সিস্টেম আছে এখান থেকে, পাশাপাশি 10 বছরের ওয়ারেন্টি পাবে। আচ্ছা, কম্প্রেসার ওয়ারেন্টি, এবং এটা কিন্তু নিচের পাটা ডিপ। আচ্ছা, একটু খুলে দেখি আমরা। অর্ধেক। আচ্ছা, এটা ডিপ পট। হ্যাঁ, এটা ডিপ পট, নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নরমাল পট। মানে মাশাআল্লাহ আপনারা পাবেন বেশ জায়গা কিন্তু এখানে আছে। মোটামুটি একটা মিডিয়াম ফ্যামিলিতে যদি আপনারা এই ফ্রিজটা রাখেন তাহলে কিন্তু ডিপ ফ্রিজের প্রয়োজন হবে না। আর এখানে তো কপার কোট করা আছে। জি, কপার কোট, যাতে জং ধরবে না, কিন্তু আচ্ছা মরচা ধরবে না। সো এটার ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ফ্রি পাবে। এটা কিন্তু বাংলাদেশে আর কেউ দেয় কিনা জানা নাই। ফ্রিটা কি ঈদ উপলক্ষে নাকি সারা মাসই থাকবে? সারা মাসই থাকবে, এটা সারা মাসই থাকবে। আচ্ছা বন্ধুরা, দেখেন আপনারা কিন্তু চাইলে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে এই হোলসেল ইলেকট্রনিক সিটির যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা ফ্রি ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। এরপর কোনটা দেখবো ভাই? এরপর আমরা দেখবো হচ্ছে RT27 স্যামসাং এর নো ফ্রস্ট প্রোডাক্ট। এটা ক্যাপাসিটি হচ্ছে 253 লিটার। 253 লিটার, হ্যাঁ, ডিজিটাল ইনভার্টার। এটা হচ্ছে আপনার ডিপ পট আর এটা নরমাল পট। আচ্ছা, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল। এটা 60 আর 40 বলতে পারি। আর এখানে কিন্তু যে মাল্টি স্টোরেজ বাস্কেট আছে, চমৎকার ডিজাইন করা এখানে। জি, তাহলে 60-40% বলতে পারি, ডিপ আর নরমাল। রাইট, ওকে। 60-40 না বলে এটা মানে 70-30% বলা যায়। 70-30, ওকে। এর দাম হচ্ছে 42,900। জি, এখানে আমরা 6,000 টাকা ডিসকাউন্ট রাখবো। আচ্ছা, মাত্র 36,900 টাকা পেয়ে যাবে। আচ্ছা, তো বন্ধুরা দেখেন আজকে কিন্তু এই স্ক্রিনে ভিডিওতে কিন্তু আপনারা অনেক ধরনের কালেকশন পাচ্ছেন। বিভিন্ন সাইজের ফ্রিজ দেখাবো, তার মধ্যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নম্বরে পাঠিয়ে দিলে কিন্তু ভাইরা বুঝতে পারবে যে কালারগুলো কিন্তু খুব জনপ্রিয় কালার। জি, এগুলো কালার আছে কয়টা? এত সুন্দর কালার, এগুলো ব্ল্যাক কালার হবে। আচ্ছা, অনেকে ব্ল্যাক কালার চায়। জি, সো এটা প্রাইস হচ্ছে এটা RT29। এটা ক্যাপাসিটি একটু বড় সাইজের না? হ্যাঁ, এটা 75 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, এর দাম আছে 49,900 টাকা রেগুলার প্রাইস। এখানে আমরা 6,000 টাকা ডিসকাউন্ট দেব। 6,000 টাকা ডিসকাউন্ট, 43,900 টাকা। ওকে, সো এটার ক্যাপাসিটি দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, অনেক বড় জায়গা, অনেক বড় এটা। তারপর আমরা চলে আসবো হচ্ছে শার্পের সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট শার্পের। এটা মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট, জাপানিজ ব্র্যান্ড। এটা মডেল হচ্ছে 315। এটা প্রাইস 65,900 টাকা। জি, ডিসকাউন্ট পাবে এখানে 10,000 টাকা। 10,000 টাকা ডিসকাউন্টে বন্ধুরা দেখেন শার্পের যেটা রয়েছে। এটা কত লিটার বললেন? এটা 315 মডেল। আচ্ছা, আর ক্যাপাসিটি হচ্ছে আপনার 253 লিটার। ওকে, ফাইন। আমি 55,900 টাকা পেয়ে যাবে শার্পের এই প্রোডাক্টটা। জি, আমরা একটু ভিতরটা দেখি বন্ধুরা। ডেকোরেশনটা অনেক সুন্দর, কিন্তু ডেকোরেশন নান্দনিক ডেকোরেশন, খুবই সুন্দর। আর এখানে কিন্তু আপনার যে 2 ওয়ে ফ্রেশ রুম আছে। এটা ডিপ এবং সেমি ডিপ হিসেবে কাজ করবে এটা। আচ্ছা, যার মেডিসিন রাখতে চান সে এটাতে কিন্তু রাখতে পারেন। আর এখানে অনেক ফিচারস আছে আপনার। এটা জেটেক ইনভার্টার। আচ্ছা, জেটেক ইনভার্টার, এটার সুবিধাটা কি হবে? এটা হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয় করবে। আচ্ছা, বিদ্যুৎ যে মানে জাপান
টেকনোলজি ইনভার্টার। আচ্ছা, বিদ্যুৎ সাশ্রয় অনেক বেশি, 70% এর মতো। মাসে বিল আসবে 100 থেকে 150 টাকা। মাসে বিল আসবে 100 থেকে 150 টাকা। 100 টাকায় কিন্তু ফ্রিজ র্যাপিড কুলিং, মানে হচ্ছে যে খুব তাড়াতাড়ি ঠান্ডা করবে, দ্রুত কুল হবে। ওকে, প্রিসাইজ কুলিং, মানে ঠান্ডাটা ছড়ায় যাবে। লো নয়েজ এন্ড ভাইব্রেশন, শব্দ হবে অল্প, ভাইব্রেশন খুবই অল্প হবে, খুবই অল্প। ওয়াইড ভোল্টেজ অপারেশন, দ্যাট মিন্স হচ্ছে যে ভোল্টেজের যে ইস্যুটা আছে, আমরা দেখি যে অনেক জায়গাতে ভোল্টেজের প্রবলেমের কারণে ফ্রিজের সমস্যা দেখা দেয়। জি, এখানে কিন্তু সেটা হবে না, বিকজ অলরেডি এটা টেকনোলজি ইনবিল্ড করা আছে। ভোল্টেজ স্টেবিলাইজার কি প্রত্যেকটাতে ফিক্সড করা আছে না আলাদা নিতে হবে? না, 3000 টাকা বাড়তি খরচ করার কোনো প্রয়োজন নাই। জি, তারপর আমরা চলে আসবো স্যামসাং এর আরেকটা খুব চমৎকার একটা প্রোডাক্ট, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন। আচ্ছা, অসাধারণ কালার, খুবই সুন্দর, কিন্তু এত চমৎকার কালার, চমৎকার প্রোডাক্ট খুব কম দেখা যায়। জি, সো এটা হচ্ছে আপনার RT37, এটার প্রাইস হচ্ছে 73,900 টাকা, ক্যাপাসিটি 345 লিটার। আচ্ছা, আর এখানে কিন্তু বাড়তি ফ্যাসিলিটি অ্যাড করা আছে, দেখেন টুইন কুলিং প্লাস। আচ্ছা, এবং হচ্ছে আপনি ইচ্ছা করলে এখানে কনভার্ট করা যাবে, দ্যাট মিন্স ফ্রিজটাকে চাইলে আপনি নরমালও বানাতে পারবেন, কনভার্ট করে পুরো ফ্রিজটাকে নরমাল হিসেবে ইউজ করতে পারবো। আবার এই যে এখানে দেখেন আপনি ফ্রিজার কনভার্ট। আচ্ছা, ফ্রিজার কনভার্ট আপনি 3 সেকেন্ড ধরে রাখেন, জি, পুরোটাই আপনার ফ্রিজারে চলে আসবে, কনভার্টে চলে আসবে। তার মানে কি, আপনি চাইলে পুরোটা কিন্তু ডিপ হিসেবেও আপনি ইউজ করতে পারবেন। ফ্রিজ ইউজ করতে চাইলে ফ্রিজ, এখানে কিন্তু সেটা সম্ভব হচ্ছে। আচ্ছা, পুরোটা কিন্তু আবার ফ্রিজ হিসেবে, নরমাল ফ্রিজ হিসেবে, এই যে আপনার এত ফ্যাসিলিটি স্যামসাং এর কত পাওয়া যায়। আচ্ছা, এই টেকনোলজি স্যামসাং এ নিয়ে আসছে। এবং এখানে কিন্তু যে আপনার আইস কুলিং বক্স আছে, আইস বক্স এক্সট্রা ভাবে দেওয়া আছে, এটা কিন্তু আইস মেকিং করা যাবে। এখানে কিন্তু আইস মেকিং করার সব ধরনের ওয়ে আছে। এই যে এইখানে দেখে ক্লায়েন্টকে, ওকে, এটা হচ্ছে আইস মেকার, জাস্ট মুভেবল। এখানে আপনি জাস্ট ক্লিক করলেই আইস চলে আসবে, আপনি আইস বের করতে পারবেন। আচ্ছা, নাইস টেকনোলজি। ঠিক আছে, ফাইন। এখানে সেমি ডিপ এর অপশন আছে, এটা ডিপ হিসেবে ইউজ করা যাবে। ওকে, বিশাল বড় ভেজিটেবল বক্স। জি, এগুলো কিন্তু সবগুলো স্যামসাং এর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আচ্ছা, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ওয়ারেন্টি সুবিধাটা পাওয়া যাবে। ওকে, সো এখানে 73,900 টাকা কোম্পানির রেট আছে, আমরা এখানে ডিসকাউন্ট করবো 7,000 টাকা, দাম আছে 73,900 টাকা, এখানে আমরা 6,000 টাকা ডিসকাউন্ট করবো, 66,900 টাকা পেয়ে যাবে। আচ্ছা, ওকে। তারপর আমরা দেখাবো হিটাচি ব্র্যান্ডের মধ্যে। হিটাচি কিন্তু এটা অনেক বড় একটা ফ্রিজ, বিশাল ফ্রিজ, এটা RVG 490। আচ্ছা, এখানে 10,000 টাকা ডিসকাউন্ট রাখবো। আচ্ছা, হিটাচি এটা মাত্র 97,000 টাকা পেয়ে যাবে। জি, আমরা একটা মডেল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখেন 490। জি, তার পাশে আছে শার্প 495 মডেল। জি, এটা মেরুন কালারের ফ্রিজ। আচ্ছা, 1,03,900 টাকা প্রাইস, এখানে 10,000 ডিসকাউন্ট থাকবে, 10,000 টাকা ডিসকাউন্ট, 93,900 টাকা পেয়ে যাবে। এটা কিন্তু জাপান টেকনোলজি, মেড ইন থাইল্যান্ড। আচ্ছা, তো ভাই এগুলো আমরা ঢাকা তো নিতে পারবো, ঢাকার বাইরে হলে কিভাবে নিব? সারা বাংলাদেশে আমাদের ফ্রি ডেলিভারি সুবিধা আছে, এবং ঢাকার বাইরে যদি কেউ আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে তার অ্যাড্রেসটা পাঠিয়ে দেয়, এবং সঙ্গে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকবে বা বিকাশ নগদ নাম্বার থাকবে, মিনিমাম 10% টাকা জমা করলেই উনি বাকি 90% টাকা কন্ডিশন দিতে পারবে। আচ্ছা, কিস্তিতে নেওয়ার কোনো সুবিধা আছে না? যেহেতু আমরা হোলসেল ব্যবসা করি, হোলসেল রেটের প্রোডাক্ট দিচ্ছি, অনেক ডিসকাউন্ট দিয়ে, শুধু নগদ টাকায় দিতে হবে, অথবা কার্ডে পেমেন্ট করার সুবিধা আছে। ওকে, ফাইন। এখন আমরা দেখাবো শার্পের সবচেয়ে একটা বড় ফ্রিজ, সিঙ্গেল ডোরের মধ্যে। আচ্ছা, যেটা আপনার অনেক লার্জেস্ট একটা প্রোডাক্ট। জি, আপনার এটার মডেল হচ্ছে আপনার 655, জি, ব্ল্যাক কালারের মধ্যে। আপনি দেখেন যে এটার বিশাল ক্যাপাসিটি, অনেক বড়, এটা বড়, যদি 570 লিটারের একটি ফ্রিজ বন্ধুরা, দেখেন 2 পার্টে যে আলমারি আছে না, জি, ওই হিসাবে কিন্তু এটা ক্যাপাসিটি, জি, বড় ধরনের একটা আলমারির মতোই, অনেক স্পেস আছে এটার মধ্যে, দেখেন। সো এটা প্রাইস পড়বে আপনার 1,39,000 টাকা। আচ্ছা, এখানে একটা 12,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, হচ্ছে 1,27,000 টাকা। আচ্ছা, এরপর আমরা দেখাবো স্যামসাং এর সিঙ্গেল একটা ডোর, যেটা বাংলাদেশে তো বটেই, যে কোনো জায়গায় এর চেয়ে বড় ফ্রিজ আর হয় না। আচ্ছা, 770 লিটার সিঙ্গেল ডোরে, বড় ফ্রিজ, এটা বিশাল ক্যাপাসিটি, সবচেয়ে বড় ফ্রিজ বাংলাদেশে, অনেক বড় বন্ধুরা, দেখেন। তো এটার আর কি কি ফিচার আছে ভাইয়া? এখানে অনেক ফিচার আছে। এটা টুইন কুলিং প্লাস, দেখেন টুইন কুলিং প্লাস, দুদিকে ঠান্ডা করবে। ফ্রিজার যেটা আমরা কনভার্ট করছিলাম, যেটা কনভার্ট করা যায়, এখানে কিন্তু সেম কনভার্ট করা যাবে, 3 সেকেন্ড ধরে রাখলেই হবে, ঠিক আছে, কনভার্ট হয়ে যাবে, এটা কনভার্ট হয়ে যাবে। জি,
ব্যাকেশ্বর আছে, ডোর অ্যালার্ম, যদি দরজাটা বন্ধ করতে আপনি মানে মনে করেন যে দরজাটা ঠিক পুরোপুরি ক্লোজ হয় না, সে অ্যালার্ম দিবে। অ্যালার্ম দিবে, রাইট। আচ্ছা, গাড়ির মতো। রাইট রাইট। আচ্ছা, তো এটা প্রাইস আছে 1,24,900 টাকা। এখানে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট রাখবো, 1,14,900 টাকা পেয়ে যাবে। জি। তারপরে স্যামসাং এর আরেকটা মডেল আছে এখানে RT34, এটা 63,900 টাকা দাম, এটা 321 লিটার ক্যাপাসিটি। আমরা এখানে দিব হচ্ছে এটা 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 57,900 টাকা। 57,900 টাকা, ওকে। তারপরে আমরা আসবো শার্পের 285 মডেল, মেড ইন থাইল্যান্ড, 62,900 টাকা প্রাইস। এখানে 10,000 ডিসকাউন্ট থাকবে, 52,900 টাকা থাকবে। ঠিক আছে। তারপরে কোনটা আছে ভাই? আমরা স্যামসাং এর সবচেয়ে একটা পপুলার মডেল RT47, 465 লিটার, হিউজ ক্যাপাসিটি, অনেক বড় জায়গা। উপরে হচ্ছে ডিপটা, হ্যাঁ, নিচে হচ্ছে নরমাল। রাইট, ওকে, চমৎকার। তো এটা প্রাইস ছিল ব্ল্যাক কালারের প্রোডাক্ট, 93,900 টাকা দাম, 10,000 ডিসকাউন্ট থাকবে, 83,900 টাকা পেয়ে যাবে। আচ্ছা, এটা হিটাচি, এটা RBG 460, এটা কিন্তু মেরুন কালার, দেখেন মেরুন, এই পাশে ব্ল্যাক, দুইটা একটা নেক্সট আছে একটু গ্লেজি একটা ভাব আছে এটার মধ্যে, পুরো গ্লোসি। এটা হচ্ছে তার ভিতরের অংশটা। আচ্ছা, তো এটার প্রাইসটা কত থাকছে? এটার দাম 97,000 টাকা দাম, ডিসকাউন্ট 10,000 টাকা, 87,000 টাকা পেয়ে যাবে। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে শার্পের প্রোডাক্ট আরেকটা আছে, এটা 455, এটা কিন্তু মেরুন এবং ব্ল্যাক এর একটা মিক্স প্রোডাক্ট। মডেল নাম্বার হচ্ছে 455, লিটার হচ্ছে 397 লিটার, 400 লিটার। আচ্ছা, 400 টাকা প্রাইস, 10,000 ডিসকাউন্ট থাকবে, মাত্র 91,000 টাকা পেয়ে যাবে। আচ্ছা, এই যে ওয়াও, অনেক সুন্দর জায়গা। জি। ফাইনালি আমরা চলে আসছি হিটাচি 420, আচ্ছা, RBG 375 লিটার ক্যাপাসিটি, ব্ল্যাক কালার, দুর্দান্ত প্রোডাক্ট। জি। এই হচ্ছে ভিতরের অংশ, অনেক স্পেস আছে এটার ভিতরে। প্রাইস হচ্ছে 92,900 টাকা। জি, ডিসকাউন্ট 10,000 টাকা থাকবে, 82,900 টাকা পেয়ে যাবে। তো শাখাত ভাই আজকে কি দেখবো বিশেষ আকর্ষণ? আসলে আমরা তো বরাবরই ডাবল ডোর ফ্রিজ দেখে থাকি, জি, বড় বড় ফ্রিজ, এক পাশে নরমাল, এক পাশে ডিপ। আমরা আজকে ডাবল ডোরের পাশাপাশি 4 ডোর ফ্রিজ দেখাবো। 4 ডোর ফ্রিজ বাজারে চলে আসছে। হ্যাঁ, জাপানিজ ব্র্যান্ড শার্প নিয়ে আসছে। জি, আপনার এই ফ্রিজটা খুব নান্দনিক একটা চমৎকার লুকস, ব্ল্যাক কালার গ্লাস ডোর বলে এটাকে আপনার। জি, মডেল নাম্বার হচ্ছে 589, 473 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, 4 ডোরের এটা। এখানে আপনি দেখেন এখানে ইনভার্টার ফ্রিজ, পাশাপাশি কিন্তু টাচ সিস্টেম, কন্ট্রোলিং টাচ। আচ্ছা, ডিজিটাল মনিটর আউটে দেওয়া আছে। রাইট, ওকে, অর্ধেক ডিপ অর্ধেক নরমাল। এই পরে কিন্তু নরমাল, অনেক বড় স্পেস। একটু মাঝখানে পার্টিশন দেখে, এখানে পার্টিশন লেস। জি, পার্টিশন লেস। এগুলো হচ্ছে ভেজিটেবল বক্স। এটা হচ্ছে ডিপ না নরমাল, এটা হচ্ছে নরমাল, উপরে নরমাল, আপনি চাইলে যে এই সেলফগুলো বিভিন্ন অপশনে রাখা যাবে। জি। সো এটা একটা নরমাল অংশ, আর এখানে হচ্ছে ডিপ অংশ। আচ্ছা, এটা হচ্ছে ডিপ, নিচে ডিপ অংশ থাকছে, 50-50 করে দেওয়া আছে। আচ্ছা, তো এটা প্রাইসটা কত থাকছে, ডিসকাউন্টটা কত থাকছে বলেন? এটা প্রাইস হচ্ছে আপনার 1,28,000 টাকা। জি, আমরা ডিসকাউন্ট দেবো 12,000 টাকা। নর্মাল প্রাইস 12,000 ডিসকাউন্ট দিয়ে 1,16,000 টাকা দিব। আচ্ছা, বাজারের সবচেয়ে বড় ফ্রিজ, ডাবল ডোরের মধ্যে এর চেয়ে বড় সাধারণত হয় না। আচ্ছা, এটা সবচেয়ে বড়, এটা বিগ সাইজে, বাজারে সবচেয়ে বড় সাইজে। এখানে আপনার আইস মেকিং। জি, এটা নরমাল, এটা ডিপ। আচ্ছা, এক পাশ সম্পূর্ণ নরমাল আর এক পাশ সম্পূর্ণ ডিপ। ওকে, তো স্যামসাং এর এটা মডেল নাম্বার RS72, এটা দাম হচ্ছে 1,49,900 টাকা। জি, এখানে আমরা ডিসকাউন্ট দিব 20,000 টাকা। ওকে, 1,29,900 টাকা। ওকে, ফাইন। তারপরে আমরা এটার একটা ব্ল্যাক কালার আছে, এটার ব্ল্যাকটা আছে, দুইটা কালার হবে। হ্যাঁ, একটা হচ্ছে ব্ল্যাক কালার, কালারটা কিন্তু সুন্দর, খুবই অসাধারণ সুন্দর। ব্ল্যাক কালার ডিসকাউন্ট আবার আপনার 18,000 টাকা, 1,32,900 পড়বে। আচ্ছা, গ্লাস ডোর, ব্ল্যাক কালার, অসাধারণ ফ্রিজ, খুবই সুন্দর ফ্রিজটা দেখেন। মডেল নাম্বার হচ্ছে 621। জি, 1,48,900 দাম আছে এটার, 12,000 টাকা ডিসকাউন্ট পাবে, 1,36,900। আচ্ছা, শার্বেটটা যে 521 লিটার ক্যাপাসিটি। জি, সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট হিটাচির। আপনি দেখেন যে এখানে কমান্ডিং সিস্টেমগুলো আছে। হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনার আইস, পানি সব বের হবে, বাইরে থেকে নেওয়া যাবে, ফ্রিজার ওপেন করতে হবে না। ওপেন করতে হবে না। আপনি ধরুন আপনার এখন ইয়ে লাগবে, ওয়াটার লাগবে, জি, আপনি এখানে কমান্ড করতে হবে, ওয়াটার লেখা আছে। জি, এখানে টাচ করলে, আচ্ছা, ডিসপ্লে দেওয়া আছে এখানে, টাচ করলে পানি চলে আসবে। এখন আপনি কি ধরনের পানি চাচ্ছেন, আপনি কি কোল্ড চাচ্ছেন নাকি বেশি ঠান্ডা, কোল্ডনেস চাচ্ছেন,
সো কোল্ড চাইলে কোল্ড চাপ দেন, ঠান্ডা পানি দিবে। আচ্ছা, বেশি ঠান্ডা চাইলে কোল্ড এসে ক্লিক করেন, অনেক বেশি ঠান্ডা দিবে। বেশি দিবে। আচ্ছা ভাই, এটার সাথে কি পানির লাইনটা অ্যাডজাস্ট করতে হবে না? না, এখানে পানি আপনার হচ্ছে যে আমাদের যে পানি দিলেই চলে আসবে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা হয়ে আসবে, ঠান্ডা হয়ে আসবে, পিউরিফাই হয়ে আসবে। আচ্ছা, পিউরিফাই, পানিটা কিন্তু পিউরিফাই হয়ে আসবে। ওয়াও, পিউরিফাই এখন বিল্ট ইন করা আছে, মানে আলাদা আর পিউরিফায়ার মেশিনের দরকার নেই এটা থাকলে। কেউ যদি আপনার আইস চায়, আইসে যদি কিউব চায়, কিউবে ক্লিক করবে, আইসে কিউব চলে আসবে এখান দিয়ে। আচ্ছা, ক্রাস্ট আইস চাইলে ক্রাস্ট আইস চলে আসবে। ওয়াও, অসাধারণ সুন্দর। সব কিছু এখানে কমান্ডিং, বাইরে থেকে নেওয়া যাবে। আচ্ছা, তো এটার প্রাইসটা কত থাকছে ভাই? একটু প্রাইস হচ্ছে আপনার 3,15,000 টাকা। জি, এখানে ডিসকাউন্ট হবে কাস্টমার 30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা মাত্র ডিসকাউন্ট। 2,85,000 টাকায় পেয়ে যাবে। আচ্ছা, ওকে, মাত্র 2,85,000 টাকা। তারপর থাকছে ওয়ালটন। ওয়ালটন বাংলাদেশি ব্র্যান্ড। জি ওয়ালটন এটা আপনার 521 লিটার ক্যাপাসিটি। জি, 501 লিটার, সরি। আচ্ছা, 501 লিটার। আর গ্রোস হচ্ছে 563 লিটার। জি, 583 ডিডি মানে ডিজিটাল ডিসপ্লে সহ। জি, ডিজিটাল ডিসপ্লে আছে এটা। এখানে এটা আপনার 87,490 টাকা প্রাইস আছে। জি, আমরা এটা ডিসকাউন্ট দিব হচ্ছে আপনার ঈদ উপলক্ষে 13,000 টাকা। আচ্ছা, কাস্টমার 13,000 টাকা ডিসকাউন্ট পাবে। এটা হচ্ছে নর্মাল পার্ট। আচ্ছা, ভিতরের অংশটা এটা ডিপ পার্ট। আচ্ছা, এক পার্ট হচ্ছে নরমাল, আরেক পার্ট হচ্ছে ডিপ পার্ট। এবং কেউ যদি আপনার এটা চায় মানে ডিসপ্লে ছাড়া চায়, তাহলে আমাদের কাছে আছে। ওটার দাম আরো 5,000 টাকা দাম কম পড়বে। আচ্ছা, ডিসপ্লের কারণে একটু কম বেশি 5,000 টাকা। আচ্ছা, তো বন্ধুরা দেখেন, আজকে কিন্তু অনেক ধরনের কালেকশন দেখাচ্ছি। এর মধ্যে যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে মার্ক করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনারা বলে কিন্তু এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। তো আমরা আজকে যে প্রোডাক্টগুলো আমাদের ভিউয়ারদের সামনে দেখানো হলো, সেখানে কিন্তু আমরা প্রতিটি প্রোডাক্টেই বাজারের সবচেয়ে সেরা ডিসকাউন্টই দেওয়ার চেষ্টা করেছি। জি, এবং এখানে কিন্তু আমরা আরেকটা ফ্যাসিলিটি অ্যাড করেছি যে বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা বিনামূল্যে সেই প্রোডাক্টটা পৌঁছানোর ব্যবস্থা করে ডেলিভারি দেব। চার্জ ফ্রিতে। ফ্রিতে। এছাড়া ঢাকা শহরে কিন্তু আমাদেরকে যে কেউ ফোন করে তার অ্যাড্রেসটা পাঠালেই ক্যাশ অন ডেলিভারিতে সে প্রোডাক্টটি পেয়ে যাবে। আচ্ছা, আর প্রতিটি প্রোডাক্টটি কিন্তু 100% অথেন্টিক এবং অফিসিয়াল প্রোডাক্ট। জি, এই ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ডাউট থাকার কোনো সুযোগ নেই। আচ্ছা, এবং আমাদের কিন্তু কাছে সবচেয়ে সেরা প্রাইসে প্রোডাক্টগুলো কাস্টমার পাবে। জি, এবং আমি আশা করব যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে তারা অবশ্যই এটার ম্যাক্সিমাম ডিসকাউন্টে তারা এনজয় করতে পারবে। আচ্ছা, তো আমরা সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, আসন্ন ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।